মানুষ সৃষ্টির সেরা জীব। মানুষই তো তার সব সন্তানকে সমান অধিকার দিতে পারে না, সেখানে কবুতর কিভাবে দিবে? কবুতর তো একটা বোবা প্রাণী। এখানে এক পেয়ার কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, দুইটা যেহেতু একই সময় ডিম থেকে ফুটেছিল, কিন্তু এখন দুইটার সাইজে বেশ ভালোই তফাৎ। এর মূল কারণ হলো ওদের বাবা মা তাদেরকে কখনোই সমানভাবে খাওয়াতো না, একটাকে বেশি খাওয়াতো আর একটাকে খাওয়াতো না।